পানি পান করানো এটা বিশাল বড় একটি আমল, যেটাকে আমরা খুব বড় আমল মনে করি না। আমাদের দেশের প্রেক্ষাপটে বলা যেতে পারে টিউবওয়েল গেড়ে দেওয়া, এটি গরিব পরিবারকে, এটি গরিব এলাকাতে। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি সাদাকার সওয়াব পেতে পারি। বাইহাকীর এক বর্ণনা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা সাদাকাতুন আ'যামু আজরাম মিম্মা। মানুষকে পানি পান করানোর চাইতে বড় এবং মহৎ বিশাল দান বা সদকা আর হতে পারে না। অর্থাৎ মানুষকে পানি পান করানো এটা হলো সবচেয়ে বড় সদকা, সবচেয়ে বড়